আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। নাহিদ কিচেন থেকে স্বাগত জানাচ্ছি। আমি নাহিদ। আমার আজকের রেসিপি হলো সহজ উপায়ে কচু শাক রান্না করা। কিভাবে কোনো রকম মাছ ছাড়া নিরামিষ কচু শাক রান্না করবেন সেই রেসিপিটা আমি আজকে আপনাদেরকে দিচ্ছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার উপকরণ কী কী লাগছে। কচু শাক নিয়েছি 1 কেজি পরিমাণ। আর শাক রান্না করতে আমার যা যা উপকরণ লাগছে, এখানে কালো জিরা নিয়েছি 1 চা চামচ, পেঁয়াজ কুচি 4 টেবিল চামচ, রসুন কুচি 3 টেবিল চামচ, লবণ স্বাদ মতো। আর লাগছে 4টা শুকনা মরিচ, চিনি 1 চা চামচ, কাঁচামরিচ 4টি, তেল নিয়েছি 1/2 কাপ। কচু শাকগুলো প্রথমে ভালো করে ধুয়ে এরকম ছোট করে কেটে নিয়েছি। প্রথমে কচু শাক আমি সিদ্ধ করে নিচ্ছি। কচু শাক সিদ্ধ করার জন্য আমি 1 কাপ পানি দিয়ে দিচ্ছি। 1 চা চামচ লবণ দিয়ে দিচ্ছি সাথে। একটু নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করব যতক্ষণ না সিদ্ধ হয়। দেখুন কচু শাক প্রায় সিদ্ধ হয়ে গেছে। একটু একটু পানি আছে, পানিটা একটু শুকিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন সিদ্ধ হয়ে গেছে কচু শাক। নেড়ে ছেড়ে আমি একটু ভেঙে দিচ্ছি শাকগুলোকে। তেল গরম হয়ে গিয়েছে, এখন আমি কালো জিরা দিয়ে দিচ্ছি। রসুন কুচি দিয়ে নেড়ে চেড়ে হালকা বাদামি হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। ছোট ছোট করে কেটে শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। আপনারা যে যেরকম খান ঝালটা ঠিক ওরকম দিতে পারেন। শুকনো মরিচটা ব্যবহার করছি, এটা শাকের মধ্যে দিলে এক্সট্রা একটা ফ্লেভার পাওয়া যায়। হালকা বাদামি রং হয়ে গেছে, এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাদামি রং হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টি শুকনো মরিচ, 4টি কাঁচামরিচ, দিয়ে নেড়ে ছেড়ে বাদামি রং হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা কচু শাক, দিয়ে আমি এখন চুলার আঁচ বাড়িয়ে শাক রান্না করে নিচ্ছি। এ সময় চুলার আঁচ বাড়িয়ে দিতে হবে যেন কচুর শাকের কালার সবুজ থাকে। আমি 1 চা চামচ চিনি দিয়ে দিচ্ছি স্বাদ বাড়ানোর জন্য। কচু শাকে চিনি না দিলে শাক পানসে পানসে লাগে, কচু শাকে চিনি দিলে শাকের স্বাদটা বেড়ে যায়। দেখতেই পাচ্ছেন শাকের কালারটা কত ইয়ামি এসেছে। নেড়ে ছেড়ে শাকের পানিটা শুকিয়ে নিচ্ছি। যতক্ষণ না তেল আসে ততক্ষণ এটাকে নেড়ে ছেড়ে পানিটা শুকিয়ে নিতে হয়। আমি এখন শাকটা হয়ে গিয়েছে, একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তী মজার মজার রেসিপি পেতে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। দোয়া রইল, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।